এই নাও বাচ্চা তোমার স্ট্রবেরি জুস। এটা না আমি আগে দিয়ে খাই লই। আরে বাচ্চা তুমি তো স্ট্রবেরি জুসটা খেয়ে ফেলছো, এবার আমার টাকাটা দাও। এ বেটা তুই কি আমাকে চিনিস না নাকি? আমি যে দোকানে খাই কোন দোকানে টাকা দিই না। ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আর কখনো টাকা চাইবো না। ঠিক আছে যা, এবারের জন্য মাফ করে দিলাম।